Assalamu alaikum. We all know that there are 44 sounds in English language, and among them there are 24 consonant sounds, and rest of the 20 sounds are vowel sounds. So 20টা হচ্ছে vowel sounds. এই 20টাকে আবার তিন ভাগে ভাগ করা যায়। 7টা হচ্ছে short vowel sounds, 5টা হচ্ছে লং vowel sounds, এবং বাকি 8টা হচ্ছে ডিপ ফংস সাউন্ড। সো আমরা এগুলো সম্পর্কে এখন এক এক করে সবগুলো জানবো। সো লেটস গেট স্টার্টেড। প্রথমে শিখবো শর্ট ভাওয়েল সাউন্ডস। এই শর্ট ভাওয়েল সাউন্ডস নাম দেখে বোঝা যায় এগুলোর উচ্চারণ হবে খুব দ্রুত, উচ্চারণটা খুব তাড়াতাড়ি করতে হবে। তো শর্ট ভাওয়েল সাউন্ডস 1, এটা সিম্বলটা হচ্ছে আই এর মতো, এটা দেখতে আই এর মতো, আর এটা উচ্চারণটা হবে ই ই। যেমন ডিড, ডিড খুব দ্রুত বলতে হবে ডিড। সিট, সিট। বিট, বিট। ইট, ইট। আরেক ইট আছে কিন্তু খাওয়া, ওই বানানটা হলো ই এ টি, ইট, এবং উচ্চারণটা হবে ইট। অর্থাৎ যেটা যেটার উচ্চারণ খাওয়া সেটার উচ্চারণ হবে একটু দীর্ঘ হবে ইট। আর এই ইট মানে ইহা, আইট ইট, এর উচ্চারণ হবে ইট, ইট। একটু লক্ষ্য করেন, ইট, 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 ইট। ফিন, ফিন। বিন, বিন। নিচে একটা সেন্টেন্স দেওয়া আছে, আ বিন অফ পিন ডিড ইট, আ বিন অফ পিন ডিড ইট। শর্ট ভাওয়েল সাউন্ড 2, 2 নম্বর যে ভাওয়েল সাউন্ডটা পড়বো এটা সিম্বলটা দেখতে ইউ এর মতো, কিন্তু দুই পাশে একটু বাঁকা করে দেওয়া আছে, আর এটার উচ্চারণ হবে বাংলা উ এর মতো, রস্যু যেটাকে বলি ঠিক ওরকম হবে উ, কিন্তু একটু দ্রুত হবে উ। যেমন উড, উড। ফুট, ফুট। গুড, গুড। আমার ডান পাশে দেওয়া আছে বুক, বুক। ফুড, ফুড। বুল, বুল। নিচে একটা সেন্টেন্স দেওয়া আছে, আ গুড বুক উড পুট ইউ গুড, আ গুড বুক উড পুট ইউ গুড। শর্ট ভাওয়েল সাউন্ড 3, 3 নাম্বার যে সাউন্ডটা আমরা পড়বো সেটা হচ্ছে উল্টো ই এর মতো, এটা সিম্বলটা অথবা আইপিএটা হচ্ছে উল্টো ই এর মতো, আর এটা উচ্চারণটা হবে এ। বাংলা যে আমরা এ বলি সেই এটা হালকা করে উচ্চারণ করবে, হালকা মানে 50% উচ্চারণ হবে, বাকি 50% হবে না। যেমন অ্যাবাউট, অ্যাবাউট, এই সাউন্ডটা খুবই ইম্পর্টেন্ট। অ্যাবাউট, আমেরিকা, আমেরিকা। অ্যানাদা, অ্যানাদা। বানানা, বানানা। again, again. away, away. নিচে একটা এক্সাম্পল দেওয়া আছে, I like another American banana, I like another American banana. তো ভাওয়েল সাউন্ড 4, 4 নম্বরে আমরা যে শর্ট ভাওয়েল সাউন্ডটা শিখবো এটা সিম্বলটা হচ্ছে ই, ছোট হাতের ই, আর এটার উচ্চারণ হবে এ, এ। যেমন গেট, গেট। মেট, মেট। সেট, সেট। আমার ডান পাশে দেওয়া আছে লেট, লেট। ফেক, ফেক। এগ,
egg. নিচে একটা সেন্টেন্স দেওয়া আছে, get an egg, set a mat. Get an egg, set a mat. Vowel sound 5. এটা সিম্বলটা হচ্ছে কিছুটা এর মতো, কিন্তু এর পাশে যে ডান পাশে টিকে থাকে সেটা এখানে দেওয়া আছে বাম দিকে। এটা সাউন্ড হবে অ, সাউন্ড হবে অ সাউন্ড। যেমন হট, হট, অন, অন, ডগ, ডগ, পট, পট, বক্স, বক্স, নট, নট। নিচে একটা সেন্টেন্স দেওয়া আছে, box a hot dog in the pot. Box a hot dog in the pot. Thank you. Short vowel sounds number 6. 6 নম্বরে যে ভাওয়াল সাউন্ড আমরা শিখবো সেটা হচ্ছে উল্টো ভি এর মতো। দেখেন এখানে সবাই, আর এর বাংলা সাউন্ড হবে আ, আ। যেমন নাট, নাট, হাগ, হাগ, বাস, বাস, সান, সান, জাম্প, জাম্প, ডাস্ট, ডাস্ট। নিচে যে সেন্টেন্সটা দেওয়া আছে, ডোন্ট জাম্প ফ্রম দ্য বাস, ডোন্ট জাম্প ফ্রম দ্য বাস। Short vowel sounds number 7, which is very, very important. And look at the symbol. সিম্বলটা দেখেন, একটা অর্ধেক এ আবার অর্ধেক ই একসাথে জোড়া লাগানো আছে, আর এটা উচ্চারণ হবে এয়া, এয়া। যেমন cat, cat, hat, hat, rat, rat, set, set, bat, bat, ant, ant। নিচে একটা চমৎকার এক্সাম্পল দেওয়া আছে, the hat of cat and the bat of rat. The hat of cat and the bat of rat. Thank you.